হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু সিস্টার চ্যানেল। আজকে সিস্টার চ্যানেল তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসছে, মাছের রেসিপি। এটা হচ্ছে পোনা মাছের ঝোল। এটা সবজি দিয়ে পোনা মাছের ঝোল। তাহলে চলো রেসিপিটা দেখে নিই কীভাবে রান্না করি এই পোনা মাছের ঝোলটা। আমি একটা গোটা মাছকে এরকম টুকরো করে নিয়েছি। গোটা পোনা মাছকে টুকরো করে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে তারপরে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে 1 চামচ, আর দিচ্ছি ধনে 1 চামচ, হলুদ দিচ্ছি 1/2 চামচ, দিয়ে ছোটো কাপের 1/2 কাপ আমি একটু জল দিয়ে দিলাম। এবারে একটা চামচের সাহায্যে আমি এই মশলাটাকে মিক্সড করে নিচ্ছি। চামচটা দিয়ে ভালো করে মশলাটাকে মিক্সড করে নিচ্ছি। আমি একটা গ্রেটার নিচ্ছি, গ্রেটারের মধ্যে আদাটাকে একটু ঘষে নিচ্ছি। ঘষে বাটির মধ্যে দিয়ে দিয়েছি আদাটা। ওই যে দেখুন বন্ধুরা, ঘষে বাটির মধ্যে আদাটাকে দিয়েছি। এটাকেও পুরোটা মিক্সড করে নিলাম। নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কা দিচ্ছি না, এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি। এটা আমার মাছটা পুরো পাতলা ঝোল হবে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচ সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি এটাকে ভেজে নেব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছটা একটু উল্টে দিচ্ছি। এই যে মাছটাকে এবার আমি উল্টে দিয়েছি, এই পিঠটা ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এরকম উল্টিয়ে পাল্টিয়ে পুরো মাছগুলোকে, সম্পূর্ণ মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো এবার তুলে নিচ্ছি। মাথাটাকেও এইভাবে সম্পূর্ণ ভেজে নিচ্ছি। সব দিকটা তো ভাজা যায় না, যার জন্য ঘুরিয়ে মাথাটাকে সব দিকটায় ভেজে নিলাম। এবার বাদবাকি মাছগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। এইগুলোকেও উল্টিয়ে নিচ্ছি। নিয়ে এপিঠটা ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে সব তুলে নিচ্ছি। এবার সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তার মধ্যে এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি গাজর আর পেঁপের টুকরোটা। গাজর আর পেঁপে কেটে রেখেছিলাম, গাজর আর পেঁপের টুকরোটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। আগে আমি এটা দিয়েছি, একটু নুনও দিয়ে দিলাম। দিয়ে আগে আমি গাজরটা আর পেঁপেটা দিয়েছি, কারণ এটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তো এই জন্য গাজরটা আর পেঁপেটা দিয়েছি। দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে 1 মিনিট হতে দেব। 1 মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিলাম। এবার এটা আমার অল্প ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো আর পটল। কুমড়ো আর পটল কেটে রেখেছিলাম, সেই কুমড়ো আর পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবার এটাকে আমি আবার একটুখানি ঢেকে দেব। 1 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রাখছি। এবার আমার 1 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সড করে রাখা মশলাগুলো। যে মশলাটা আমি মিক্সড করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। জিরে, ধনে আর হলুদ আর কাঁচা লঙ্কা আর আদা দিয়ে এবার সম্পূর্ণ মশলার সাথে সবজিটা আমি আবার ভেজে নেব। এবার মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প সামান্য মশলা দিয়ে এই মাছের ঝোলটা করছি। এবার আমার সবজিগুলোও সেদ্ধ একটু হয়ে গেছে, অনেকটাই সবজি সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। গরম করে রাখা 1 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দেব, জলটাকে একটু ফুটতে দেব। এবার 1 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিয়েছি। এবার আমার ঝোলটা ফুটে গেছে, মাছের ঝোলটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা, কারণ আমি লঙ্কা তো কম দিয়েছি, কাজেই এখানে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কারণেই যদি কারোর ঝালের দরকার লাগে তাহলে লঙ্কাগুলো মেখে খেতে পারবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ঝোলটা ফুটে গেলে তারপরে মাছটা দেবেন,
নাহলে একটু পাঞ্ছা পাঞ্ছা লাগে মাছটা খেতে, টেস্টটা ভালো আসে না। এবার মাছটা দিয়ে আমি একটুখানি নেড়ে নিচ্ছি। নেড়ে এবার আমি আবার 2 মিনিটের জন্য ঢেকে দেব। এই এখন আমি আঁচটাকে মিডিয়াম করে রাখবো। এবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখলাম, 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে দেখুন মাছটা এবার আমার হয়ে গেছে। এবার আমি একটু উল্টে দিচ্ছি মাছগুলো একটু আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি, যাতে একটা পিঠ হয়ে গেছে আর একটা পিঠ যাতে ভালোভাবে হয়। এবার আমার সম্পূর্ণ মাছের ঝোলটা তৈরি হয়ে গেছে। আমি এর মধ্যে একটু ধনেপাতা দিলাম, দিয়ে আবার একটু মিক্সড করে নিচ্ছি। এবারে একটা প্লেটে আমি মাছগুলো ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কিভাবে আমি পোনা মাছের ঝোল করলাম। আপনারা তো দেখলেন কত সহজে আর কত তাড়াতাড়ি এই মাছটা আমার রান্না হয়ে গেল। এটা সবাই খেতে পারবে, বাচ্চার থেকে বুড়ো বয়স্ক থেকে প্রত্যেকটা মানুষই খেতে পারবে। একদম হালকা করে রান্না করা মাছটা, স্পাইসি করিনি, একদমই হালকা। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এরপর নতুন কি কি আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।